হ্যালো ফ্রেন্ড, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজকে আপনাদের সামনে আমরা একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আমরা একটি ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব এবং ছোট্ট একটি সিমটম যেটা কারো কারো দেখা যায় হয় এবং হলে তারা কিন্তু হয়তো অন্যরকম কিছু ভাবতে থাকেন। তো এই ধরনের সমস্যাটা হচ্ছে কি, অনেকের দেখবেন কফ হয়ে থাকে। কফ আমাদের প্রত্যেকেরই উঠে মুখ দিয়ে, এটা আমরা জানি। তো এই কফটা দেখবেন অনেকের থাকে এত লোনা স্বাদ, যেটা সেটা মুখের মধ্যে এলিসে বুঝতে পারে যেন একদম লবণ মাখানো আছে। তো এই ধরনের লোনা স্বাদযুক্ত যদি কফ কারো উঠতে থাকে এবং সেটা যদি অত্যন্ত দুর্গন্ধযুক্ত হয়, তো সেক্ষেত্রে অন্যান্য দেখবেন কফের মেডিসিন যেগুলো আমরা সচরাচর ব্যবহার করে থাকি সেগুলোই কিন্তু খুব একটা কাজ পাওয়া যায় না। তো এই ক্ষেত্রে যদি আপনি এরকম স্পেসিফিক সিমটম দেখতে পান যে আপনার যে কফটা উঠছে সেটা পুরো লোনা এবং লবণযুক্ত যেন মনে হচ্ছে, এবং সেই কফটি এতটাই দুর্গন্ধ যে আপনি মুখ থেকে ফেলতে গেলে আপনি নিজেই তার দুর্গন্ধ অনুভূত করছেন, এই ধরনের যদি স্পেসিফিক সিমটম আপনি কখনো দেখতে পান, এর জন্য আপনার কোনো চিন্তার কারণ নেই। বা আপনার যে লাংসের মধ্যে অন্য কিছু হয়ে গেছে, আপনি হয়তো ভাবছেন আপনার নিউমোনিয়া হয়ে গেছে কি প্লুরিসি হয়ে গেছে, তার থেকে এরকম হয়ে যাচ্ছে, তা কিন্তু কোনো কিছুই নয়। এটা একটি সিমটম বলা যায়। কফের যে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, আমরা জানি কারো দেখবেন সর্দি হলে নাকটা জ্বালা করে, কারো দেখবেন জলের মতো গড়ায়, কারো দেখবেন বসে যায়, কারো দেখবেন কফটা গিটলি মতো হয়ে থাকে, কারো দেখবেন কফ হয়তো দড়ির মতো ঝুলতে থাকে। বিভিন্ন ধরনের ক্যারেক্টারের কফ আছে। তো আজকে যে কফটা বলছি সেটা হচ্ছে লোনাযুক্ত হবে এবং দুর্গন্ধযুক্ত হবে। এই ধরনের সিমটমটা যদি শুধু দেখতে পান, সেক্ষেত্রে আপনি যে ঔষধটি ব্যবহার করবেন সেটা হচ্ছে হোমিওপ্যাথিতে আমাদের খুব প্রচলিত ঔষধ লাইকোপোডিয়াম 30। এই লাইকোপোডিয়াম 30 আপনি দিনে দুবার করে অন্তত 5 দিন ব্যবহার করুন। দেখবেন আপনার এই স্বাদটা, যে লোনা আসছে সেই লোনা ভাবটা কেটে যাবে এবং আপনার যে কফটা পচা দুর্গন্ধযুক্ত উঠছে সেটাও কিন্তু চলে যাবে। অথচ আমরা জানি যে তথাকথিত যে কফ বা এই সর্দির জন্য যে ঔষধগুলো ব্যবহার করা হয় তার মধ্যে কিন্তু এটা হয়তো পড়ে না, কিন্তু এই যে সিমটমটা এটা কিন্তু এই ঔষধের মধ্যেই বিদ্যমান আছে। তার জন্য আপনারা এই লাইকোপোডিয়াম 30 দিন দুবার করে 7 দিন ব্যবহার করবেন। দেখবেন আপনার এই সমস্যাটা কিন্তু পুরোপুরি কেটে যাবে। তবুও আপনাদের যিনি ফ্যামিলি ফিজিশিয়ান আছেন তার সঙ্গে আলোচনা করে নেবেন, নিয়ে ব্যবহার করবেন। এবং যদি ভিডিওটা আপনাদের মনে হয় কোনো কাজে লাগছে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আমরা নতুন নতুন ছোটো ছোটো ভিডিও নিয়ে আসবো এক একটি বিষয়ের উপরে। আপনাদের যার যেটা মনে হবে যে উপকারে লাগবে সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন আপনাদের ইচ্ছা মতো। আপনাকে তার জন্য কোনো একটা বড় 15-20 মিনিটের কোনো লেকচার শোনার কোনো প্রয়োজন নেই। আপনারা এই ছোটো ছোটো ভিডিওগুলো দেখুন এবং ঔষধগুলো ব্যবহার করুন। দেখবেন অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।